আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে একটা বাজেট একটা বিল্ড, আপনার 21,500। তো বিল্ড একেবারে বাজেট একটা বিল্ড। এখন যদি আমি ধরেন একটা বাজেট বিল্ডের কথা বলি বা বলি যে ভাই এই রেঞ্জ ধরে দিই, তাহলে যদি প্রসেসর কথা বলি, আমি যেটা চয়েস করছি সেটা হচ্ছে আপনার AMD Athlon 3000G 2 কোর 4 থ্রেড, মানে হাইপার থ্রেডিং একটা প্রসেসর। তো আজকের আমার টার্গেট অডিয়েন্স হচ্ছে আপনার ধরেন একটা পিসি দরকার, আমার ফার্স্ট পিসি বলতে পারেন, বা আমরা অনেকে বাবাদের কাছে বায়না ধরি না, বাবা আমাকে একটা কম্পিউটার কিনে দাও। জাস্ট সে স্টুডেন্ট, তার বিভিন্ন অ্যাসাইনমেন্ট থাকে, অনলাইন ক্লাস। এর আগে তো একটা ভিডিও ভাইরাল ছিল না, অনলাইন ক্লাস করতে সে 60,000 টাকা জিপিও লাগে। তো যাই হোক, যে অনলাইন ক্লাস করবে বা কারো একদম ফার্স্ট একটা কম্পিউটিং শিখবে তার জন্য। এবং আমরা মূলত ধরেন হোম অফিস যে কাজগুলো করি, বা অনেকে আছে ফ্রিল্যান্সার কাজ শিখতেছে বা শিখবে। এখন কথা হচ্ছে আপনার জন্য তো বেটার পিসি হলে তো অবশ্যই আপনি বেটার কাজ করতে পারবেন, ফাস্টলি কাজ করতে পারবেন, স্মুথলি কাজ করতে পারবেন। কিন্তু এখন আপনার যদি একটা বাজেট পিসি হয়, আপনার তো সেটা মেনে নিতে হবে, আপনার মস্তিষ্কে সেটা ঢুকাইতে হবে যে ভাই আমার পিসিটা এরকম আছে, ঠিক আছে, আমার একটু স্ট্রাগল করতে হবে, আমি কাজটা শিখি। তারপর হচ্ছে মাদারবোর্ড। এখন বাজেট বিল্ডের জন্য অবশ্যই আমরা বাজেট বোর্ডটা চিন্তা আপনার থাকবে মাথায় বাই ডিফল্ট। তো এখানে হচ্ছে বোর্ড হিসেবে চয়েস করছি MSI A320M A Pro Max। এটার প্রাইস হচ্ছে আপনার 5,700 টাকা। আর হ্যাঁ, এই প্রসেসরটার প্রাইস হচ্ছে 6,700 টাকা, একদম কম, 6,700 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 5,700। আর এই অ্যাথলনের সাথে এই বোর্ডটা ভালো, যে অনেকেরই একটা ফেভারিট চয়েস। তারপরে হচ্ছে আপনার র্যাম এখানে হচ্ছে ইউজ করছে হচ্ছে আমরা Corsair 3200 মেগাহার্টজ। তারপর ছিল স্টোরেজ, এখানে হচ্ছে আমি ইউজ করছি আপনার HP EX 120GB। বর্তমানে এটার প্রাইস হচ্ছে আপনার 2,600 টাকা। ক্যাসিংটা হচ্ছে আপনার ভ্যালেটো ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে B701। এটা কিন্তু হচ্ছে আপনার ক্যাসিংটার প্রাইস 2,600 টাকা, বাট এটার পাওয়ার সাপ্লাই না। এখানে আমি পাওয়ার সাপ্লাই ইউজ করছি ডিপ কুলের DE 500 V2। চলেন পিসিটা বিল্ড করি। AMD যে আপনার নর্মালি এই যে কুলারগুলো আছে, যেগুলো মূলত হচ্ছে আপনার নর্মালি 3500X 3600 সাথে দেওয়া থাকে, এরকম একটা কুলার যদি আপনি লাগান, একদম সোনা সোহাগা বলতে পারেন। মানে আফটার মার্কেট কুলার তো লাগাইবো না, না একটা বাজেট বিল যেহেতু দিচ্ছি, কেউ তো লাগাইবো না। এখন আপনি এই কুলারগুলো যদি আল্ট্রা টেকনোলজিকে বলেন, তারা হচ্ছে ম্যানেজ করে দিতে পারবে, 500-600 টাকা নিবে। একটা কুলার যদি লাগাই নিতে পারেন, তাহলে মনে করেন যে একদম পারফেক্ট একের। আমাদের পিসি বিল কমপ্লিট চলতেছে। তো নর্মালি তো একটা বাজেট বিল ছিল অনেক দিন যাবৎ, মানে আপনারা কমেন্ট করতেছিলেন। আর এই যে দেখেন, কমেন্ট হয়তো বা রিপ্লাই ওইভাবে দিতে পারে না, বাট আমি কিন্তু কমেন্টগুলো পড়ার চেষ্টা করি, এবং ওখান থেকে আমরা ফিডব্যাক পাই বা দেখি যে আমার অডিয়েন্সগুলো কী চাইতেছে, তারা কী চায়, কী কাজ করা যায়। তো ওই জন্য আপনি অ্যাজ মাচ অ্যাজ পসিবল কমেন্ট করবেন, জানাবেন, কমেন্ট করে যে ভাই এই জিনিসটা, এই আসার বিষয়। আমি চেষ্টা করবো ভিডিওতে জিনিসগুলো তুলে ধরার জন্য বা ওই ভিডিওগুলো সামনে নিয়ে আসার জন্য। হয়তো 2 দিন দেরি হতে পারে, বা ইনশাল্লাহ আসবে। এই জন্য আপনাদের যে কোনো কোশ্চেন বা বিষয় বা কী ভিডিও দেখতে চান বা কোনটা নিয়ে ভিডিও করা যায়, যত সম্ভব বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমারও মানে ভিডিওটা করে তাগাদা থাকবো। শেষ কথা এটাই থাকে, যদি যতটুকু সম্ভব হয় একটু কোয়ালিটি কম্পোনেন্টগুলো দিয়ে বিল করার চেষ্টা করুন, আপনার হ্যাসেলটা ফ্রি হোক। আপনি আর 20,000 টাকার পিসি বানান, আলা 80,000 টাকার পিসি বানান, লাখ টাকার পিসি বানান, চেষ্টা করবেন যেন কম্পোনেন্টগুলো একটু হ্যাসেল ফ্রি কম্পোনেন্টগুলো হয়। প্রবলেম হলে সেটা বিষয় আলাদা, বাট হ্যাসেল ফ্রি কম্পোনেন্টগুলো হলেই মানে ভালো হয়।
নিজের একটু রিলায়েবিলিটি ভালো পাওয়া যায় না, একটু রিল্যাক্স হলাম, একটু ভালো কম্পোনেন্ট বিল করবেন আর কি। আর বিলটা হচ্ছে আপনি আল্ট্রাটেকগুলো যদি পেয়ে যাবেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইট ফলো করলে হচ্ছে আপনি লেটেস্ট প্রাইসগুলো ফলো আপ পেয়ে যাবেন। এই ছিল আজকে ভিডিও টেক টিপস আর পিসি বিলের বিষয়ে অনেক সব ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।